হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। অ্যাডভেঞ্চার লাভার অভিজি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আমরা ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এবার আমরা যাব এক নতুন অজানা জায়গায়। এখন থেকে বলবো না, দেখতে থাকো ভিডিওটা ঠিক কোথায় গিয়ে পৌঁছাই। শীতের সকালে শুরু হয়েছিল আমাদের জার্নি কৈচর থেকে। এরপর আমরা কাটোয়া স্টেশনে ট্রেন ঢুকলো পূর্বস্থলী স্টেশনে। প্ল্যাটফর্মে সারিবদ্ধভাবে অনেক লোক রয়েছে। আমরা এবার নেমে যাব পূর্বস্থলী স্টেশনে। এই হলো পূর্বস্থলী স্টেশন। তো আমরা এখন এখান থেকে টোটো ধরে যাব একটা অজানা জায়গায়। এখন থেকে বলা যাবে না, দেখো কোথায় যাই। আমরা টোটো নিয়েছিলাম, দুজনের 60 টাকা ভাড়া নিয়েছিল। যেহেতু তখন লোক কম ছিল তাই ভাড়া একটু বেশি পড়েছিল। যাওয়ার পথে পড়লো একটা খেলার মাঠ, বেশ প্রশস্ত, অনেক বড়। দুধারে সবুজের সমারোহ, রয়েছে বহু গাছ, জানা এবং অজানা। ডান দিকে দেখা যাচ্ছে সুন্দর একটা বিল, সাদা জল রয়েছে। আমরা ঠিক সে জায়গাতেই যাব, দেখো কোথায় যাই। পৌঁছে গেলাম আমরা এক নতুন জায়গায়, যার বাঁ দিকে রয়েছে এক সুন্দর প্রশস্ত মাঠ এবং পার্ক। এখানে বসার জায়গা রয়েছে, উপরে ছাদও রয়েছে, কিছুটা বাংলো টাইপের। এখানে অনেক পর্যটক বসে। আমি এখানে দোলনায় একটু দুলে নিলাম, যদিও এগুলো বাচ্চাদের জন্য, কিন্তু লোভ সামলাতে না পেরে আর ওখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজেকে কেমন যেন শৈশবে হারিয়ে ফেলেছিলাম, তাই একটু দোলনাতে দুলে নিলাম। সঙ্গে আমার বাবা ছিল, বাবাকেও জোরাজুরি করাতে রাজি হয়ে গেল দোলনায় বসতে। তাই বাবারও একটা ভিডিও এই ফাঁকে বানিয়ে ফেলেছি, যদিও এই বিষয়টা কিন্তু বাবা জানে না। এটা হলো একটা স্লিপার, এখানে বাচ্চারা ওঠে। একদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠে, তারপর আরেক সাইড দিয়ে স্লিপ করে নেমে যায়। এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই তৈরি। বসার জায়গা এর আগে একটা দেখালাম, সেরকম আর একটা রয়েছে। আসলে এই পার্কটার দুদিকে দুটো এরকম বসার জায়গা রয়েছে। রাস্তা সাইডে রয়েছে ফেরিওয়ালারা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী নিয়ে বসেছে। সামনে দোকানও রয়েছে, জল পাওয়া যাচ্ছে, মিনারেল ওয়াটার। জয়মাতারা ফাস্ট ফুড এজেন্সি রয়েছে, ফাস্ট ফুড যদি খেতে চান পাওয়া যায়। ফুচকা রয়েছে, ফুচকা স্টল, পাপড়ি চাট, ফুচকা, অনেক কিছু পাওয়া যায়। সামনে চায়ের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের লেজ, কুরকুরি ইত্যাদি পাওয়া যায়। ডাব রয়েছে, কামালস আইসক্রিম রয়েছে। যদিও শীতে এখন আইসক্রিম খাওয়ার ঝুঁকিটা নিলাম না। তো আর বলবো না, মানে এই কৌতূহলকার চেপে রাখছি না। আমরা অ্যাকচুয়ালি পৌঁছে গেছি চুপির চরে, পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপির চর, যেখানে শীতকালে পরিযায়ী পাখি আসার জন্য একদম বিখ্যাত একটা জায়গা হলো পূর্বস্থলীর চুপি চর। এখানে এই চুপির চরের যে জল, সেটা অত্যন্ত স্বচ্ছ, ওপর থেকে নিচে অবধি দেখা যায়। যেহেতু জায়গাটা একটু মজে যাওয়ার মতো, তাই এখানে নিচেতে অনেক দাম জাতীয় বা শ্যাওলা জাতীয় গাছ প্রচুর পরিমাণে জন্মায়। নৌকা ভাড়া করে এই চুপির চর ঘুরতে হয়। প্রতি ঘন্টায় 150 টাকা করে এক একটা নৌকা। 4 জনের বেশি নেওয়া হয় না, এখানকার সরকারের আইন এভাবেই করা হয়েছে। তো আমরা যেরকম নৌকায় করে ঘুরলাম, তেমনি ওনারাও নৌকা নিয়ে ঘুরছে। দুটো নৌকা ক্রসিং হলো আর কি, মানে আমাদের সাথে আরও দুটো নৌকা যারা রয়েছে তাদের সঙ্গে দেখা হলো।
নৌকায় যেতে যেতে ভিডিওগ্রাফি করে ফেললাম। আমি আছি, বাবা আছে, আর পিছনে রয়েছে মাঝি ভাই। এই জায়গাটা অ্যামাজন রেন ফরেস্টের যে নদী আছে, অ্যামাজন নদী, ঠিক সেই জায়গার মতো কিছুটা ফিলিং। সামনে রয়েছে অনেক পাখি, বালিহাঁস, তিতির জাতীয় পাখি, এছাড়া বিভিন্ন পরিযায়ী পাখি তো আছেই। সব কিছু ক্যামেরায় উঠলো না এবং অনেকটা দূর থেকে জুম করে আমাকে নিতে হচ্ছিল। তো বলবো অত্যন্ত সুন্দর জায়গা, পাখিরা আসে, আর জলজ উদ্ভিদ তো এখানে রয়েছেই। আমরা এখন আছি পূর্বস্থলী চুপির চরে। এই যে আমাদের নৌকা, পিছনে বাবা রয়েছে আর মাঝি ভাই রয়েছে। তো আমরা এখন এটা ঘুরবো। আর প্রচুর পাখি আছে, দেখতে পাচ্ছ এইদিকে সব প্রচুর প্রচুর পাখি আছে, অনেক রকমের নাম না জানা পাখি আর কি। আর এই যে আমি লাইফ জ্যাকেট নিয়ে আছি, এটা এখানে গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে লাইফ জ্যাকেট পরতেই হবে আর কি। জলে জলে চুপির চরে নৌকা বিহার করতে করতে আমরা দেখে নেব বিভিন্ন ধরনের নাম না জানা বা জানা অজানা বহু পাখি। এই পাখিগুলোর সব নাম আমি নিজেও জানি না, তাই বেশি কথা না বলে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে তোমাদের সকলকে এই চুপি চরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। দেখতে থাকো আমার ভিডিওটা। বাবা একটা গান গাও দেখি, সুন্দর করে একটা ভাটিয়ালি সুরে একটা গান গাও। মাঝি ভাই একটা গান গাও দেখি। মাঝিরা বলে খুব সুন্দর সুন্দর গান গায়। গান জানো না? তাহলে একটা মিউজিক প্ল্যান নিয়ে এসে রেখে দিতে পারো, ভালো ভালো গান হবে। ওই দেখো একটা বড় একটা রয়েছে সারস। বর্ধমান জেলার চুপি গ্রামের নিকটস্থ যে গঙ্গা রয়েছে, সেই গঙ্গা পাখি আলয়ের এবং আমাদের মাঝি ভাই রয়েছে। আমি স্বপন চক্রবর্তী, আমার পুত্র অভিজিৎ চক্রবর্তী, আমরা আনন্দের সঙ্গে এই নৌকা ভ্রমণে বেরিয়েছি এবং অনেক দৃশ্যও রয়েছে। পক্ষী দেখা ভালোই পাওয়া যাচ্ছে, তবু আগেকার তুলনা হয়তো একটু কম আছে, কিন্তু বেশ মনোমুগ্ধকর জায়গা। পাড়েতে অনেক দূর বৃষ্টি পড়ছে, শুধু সর্ষে ক্ষেত আর নৌকা এখানে ওখানে বহু নৌকা রয়েছে। মাঝি ভাই খুব সুন্দরভাবে নৌকাটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, আর এই সহৃদয় ব্যবহারও আমাকে একটু মুগ্ধ করছে। তো আমার ছেলে খুব সুন্দরভাবে এই জিনিসগুলো দেখাচ্ছে, মনে হচ্ছে বারবার এখানে ঘুরে যায়। এবং এত মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে গঙ্গার বরাবর সমস্ত গাছপালা, বিভিন্ন প্রকার গাছ আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আমাদের নয়নটাকে আরও সার্থক করে তুলছে। ছোটোখাটো নৌকাও যাচ্ছে, মাঝি ভাইরা খুব সুন্দর আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাচ্ছেন, এগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে। ঠিক আছে, মনে হচ্ছে বারবার আসছে। জল, মা গঙ্গা, গঙ্গা শরীরে গঙ্গী চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু গঙ্গাস্য পরমগতি। যে কি সুন্দর বদ্বীপ অঞ্চল, মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন, কি সুন্দর দেখতে।
উপভোগ করার জায়গা, না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর জায়গা। আমি একটি কথা শোনাই শুধু তোমারে, বলো কোথায় তোমার ঘর নদী। একটি কথা শোনাই শুধু তোমারে, বলো কোথায় তোমার নেই পিছনে। এগুলো পানসি। হুম, জাস্ট অসাধারণ ভিউ, খুব সুন্দর। খুব ভালো লাগে, যাওয়াটা তো ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের এখন নৌকা বিহার শেষ, পাখি দেখা ঘোরা এগুলো সব আপাতত এখন শেষ। এবার আমরা ফিরবো ওই ফেরিঘাটে। এই যে দেখা যাচ্ছে পিছনে সাদা রঙের একটা, আর এই বেরোনোর পর ওখানে গিয়ে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে গিয়ে আমরা ওপরকার ভিউটা দেখব। তোমাদের কেমন লাগলো এই চুপি ভ্রমণ অবশ্যই জানাবে। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি চুপির ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ার থেকে চুপির চর দেখতে অত্যন্ত সুন্দর লাগে। তার মাঝে রোদের ঝিকিমিকি জলের ওপর পড়ে সে এক অত্যন্ত সুন্দর অনবদ্য প্রাকৃতিক মনোমুগ্ধতা নিদর্শন দেয়। কচুরি পানা চর হয়ে আছে, সেটা ওপর থেকে দেখতে ঠিক সবুজ গালিচার মতো লাগে। আর নৌকাগুলোকেও বেশ সুন্দর লাগে, ঠিক যেন এক ক্যানভাসে তুলি দিয়ে আঁকা পটচিত্র। এটা হলো চুপির আম বাগান। আম বাগানে বেশ কিছু অংশ আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। এই পাশে চলছে পিকনিকের আয়োজন। বেশ কিছু দল এসেছিল, তারা সবাই এখানে বনভোজন করে বাড়ি ফিরবে। আম গাছের পাশাপাশি সোনাঝুরি, শাল,
ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাকৃতিক উদ্ভিদ এখানে দেখা যায়। চুপি চরের বাঁ দিকে যেমন একটা পার্ক আমরা প্রথমেই দেখলাম, ডান দিকে রয়েছে আরও একটি ইকো ট্যুরিজম পার্ক। এখানে কটেজ আছে, কটেজ ভাড়া পাওয়া যায়। একটি নাম্বার আছে, সেটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে। সেই নাম্বারে কল করে এখানকার কটেজ বুকিং করা যায়। ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ বা সঙ্গিনীকে নিয়ে এখানে আসা যেতেই পারে এবং 2-3 রাত্রি থাকা যেতে পারে। পার্কটিকে এখন ঘুরে দেখার পালা, দেখতে থাকো। পার্ক দেখা শেষ করে আমরা এবার ফিরব বাড়ির পথে। এই চুপি বা বাংলার অ্যামাজন এটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে চ্যানেলটিকে গ্রো করার সুযোগ করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।